আসসালামু আলাইকুম। তালহাইটির পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা দেখাবো বাংলাদেশ রেলওয়ের অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 যে অনলাইন আবেদন পদ্ধতিটা রয়েছে সেটা। আর তার আগে একটা কথা বলে রাখি, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, তাহলে আপনার কাছ থেকে এই ধরনের ভিডিও এবং সার্কুলার এবং কোনো ভর্তির ইনফরমেশন আপনার কাছ থেকে মিস হবে না। চলুন শুরু করা যাক। সেজন্য আমি এখানে কিন্তু এই আবেদনটা আমি A to Z দেখাবো, আপনি কীভাবে ছবি সিগনেচার সাইজ করবেন সেটা নিয়ে আমি কথা বলবো আজকে। সেজন্য আপনি যখনই এই সার্কুলারটার আবেদন করবেন তার জন্য আপনি কী করতে হবে, যে কোনো মোবাইল অথবা কম্পিউটারের একটা ব্রাউজারে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি একটি সাধারণত গুগল প্রেস করবেন। গুগল প্রেস করার পর আপনি এখান থেকে লিখবেন brteletalk.com.bd। আপনি একটু লেখার পর ইন্টার প্রেস করে দেবেন। ইন্টার প্রেস করার পরেই আপনি প্রথমে একটা লিঙ্ক পেয়ে যাবেন, বাংলাদেশ রেলওয়ে পাওয়ার বাই টেলিটক, এই অপশনটাতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এখান থেকে কিন্তু সার্কুলারগুলো দেখতে পাবেন। সেই সার্কুলারের মধ্যে আপনি যেটাতে আবেদন করতে চান, অর্থাৎ এখানে পাবেন অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ মাস্টার। আপনি সার্কুলার না দেখে না থাকলেও এখানে ক্লিক করবেন। আর যদি সার্কুলারের ভিডিও না পান তাহলে কিন্তু আমি কমেন্ট বক্স অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারেন। অথবা আপনি এখান থেকে অ্যাডভাইজারমেন্ট ক্লিক হেয়ার টু ডাউনলোড সার্কুলার, এখান থেকে আপনি সার্কুলারটা দেখে নিতে পারেন যে আপনি কোন কোন জেলা বা কী পাশে আবেদন করতে পারবেন। এখানে বিস্তৃত লেখা রয়েছে। এটা কিন্তু আমার পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে, এখন আমি এটা বলতে চাচ্ছি না। তারপরে এখন আমরা আবেদনে চলে যাব। এখান থেকে আমরা চলে যাব অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে যাওয়ার পরে তারপর আমরা এখানে সার্কুলারের যে রিফ নাম্বার রয়েছে সেটা সিলেক্ট করে দিয়ে আমরা নেক্সট বাটন প্রেস করে দেব। তারপর এখন আপনি কোনটা আবেদন করতে যাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার না অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ মাস্টার 2, এই দুটার কোনটার মধ্যে আপনি আবেদন করতে চাচ্ছেন আপনি সেটা একটু সিলেক্ট করে নেবেন। আমি এখানে অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এটাতে সিলেক্ট করে নিলাম। তারপর আমি নেক্সট বাটন প্রেস করে দিলাম। তারপর এখন আসার পরে এখানে আসবে প্রিমিয়াম মেম্বার অল জবস, অর্থাৎ আপনি যদি অল জবসের মেম্বার হয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দিয়ে আপনার ইউজার আইডিটা দিয়ে দিবেন, আর যদি না হয় তাহলে নো প্রেস করবেন। আর এই অল জবস নিয়ে পরবর্তীতে কোনো এক ভিডিওতে আমি কথা বলবো, আমার কাছে ইনফরমেশন আসলে এইটা দিয়েও আমি একটা নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব, যেটা আপনাদেরকে দেখানোর জন্য। তারপর এখন আমাদের এটা নো প্রেস করার পরে আমরা নেক্সট বাটন প্রেস করে নিব। নেক্সট বাটন প্রেস করার পরে আমাদের সামনে এইভাবে ইনফরমেশনের ছকগুলো চলে আসবে। এখন কাজ হলো আমাদের প্রথমেই অ্যাপ্লিক্যান্টের নাম অর্থাৎ আবেদনকারীর নাম বাংলায়, প্রথমে ইংরেজিতে, তারপর বাংলা, এইভাবে আমার কিন্তু প্রত্যেকটা সিলেক্ট করে নিতে হবে। এখন আমি কি করব, এখানে আবেদনকারীর নাম হিসেবে আমি আবেদনকারীর নামটা দিয়ে দিব। এখন আমাদের পুরো ফর্মটা ফিল আপ করার জন্য এখানে প্রথমে আমরা প্রথমেই যে আবেদনকারীর নামটা দিয়ে দেবো, আমরা এখানে আবেদনকারীর নাম, পরে এখান থেকে আমরা আবেদনকারীর নাম বাংলায় আমরা দিয়ে দিব। এখান থেকে আমরা বাংলায় যখনই দেবো, বাংলায় টাইপ করার পরে আমরা এখানে বাংলায় ফিল আপ করে দেবো। তারপর মায়ের নাম, পিতার নাম এখন আমরা ইংরেজিতে করে দেবো। সব কিছু আমরা এসএসসি যে সার্টিফিকেট রয়েছে তার সে অনুযায়ী দিব। এখন আমরা পিতার নাম এখান থেকে দিয়ে দিব। এখান থেকে আমরা পিতার নামটা ইংরেজি দিয়ে দিয়েছি। তারপর আমরা নিজের যে নামটা পিতার নামটা যে সেটা রয়েছে সেটা আমরা কিন্তু এখান থেকে বাংলায় দিয়ে দিব। সেটা দেওয়ার পরে এবার মায়ের নামটা আমরা এখান থেকে ফিল আপ করবো, যে মায়ের নামটা কী রয়েছে। তারপর এখান থেকে মায়ের নাম বাংলায় দেবো। তারপর এখানে যে জন্ম তারিখটা রয়েছে সেটা কিন্তু আমরা প্রথমে মাস দিতে হবে। এখন আমরা এখান থেকে কিন্তু আগে মাসটা সিলেক্ট করবো এখান থেকে, অথবা চাইলে আপনি এখান থেকে দিতে পারেন। আমি কিবোর্ড থেকে দিয়ে দিয়েছি তাড়াতাড়ির জন্য। এখান থেকে আমি প্রথমে মাসটা দিলাম, তারপর আমি ডেট দিয়ে দিলাম, তারপর এখান থেকে আমি এই বয়সটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে ধর্মটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আমরা কোন জেন্ডারে রয়েছে সেটা আমরা সিলেক্ট করে দিব। তারপর আমরা ন্যাশনাল আইডেন্টিটি কার্ড যেটা রয়েছে সেটা আমরা দিয়ে দেবো। এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের যে নম্বরটা রয়েছে সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন, এগুলো যদি আপনি ন্যাশনাল আইডি কার্ড দেন তাহলে কিন্তু এগুলো অপশন, এগুলো প্রয়োজন নেই। তারপর আমরা পাসপোর্টও প্রয়োজন নেই। আর এখানে ম্যারিটাল স্ট্যাটাসের ব্যাপারটা দেখেন, এখানে হলো আপনি সিঙ্গেল, ম্যারিড, আদার্স, এই দুইটা অপশন পাবেন। এখান থেকে যারা সেপারেট হয়ে গেছেন বা অবিবাহিত তারা দিবেন সিঙ্গেল, এবং যারা ম্যারিড দিবেন। আর যারা সেপারেট বা যেটাকে উইডো বলি সেটার জন্য আপনি আদার্স দিয়ে দিতে পারেন। এখান থেকে যারা সিঙ্গেল দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফোন নাম্বারটা আপনি আবেদন করতে চান সেই নাম্বারটা এখান থেকে দিবেন। আবার সেমভাবেই ওই নাম্বারটা কিন্তু এখান থেকে আপনার দিয়ে দিতে হবে। এই নাম্বারটা দেওয়ার পরে আপনি নিচের দিকে একটু আসলে এখান থেকে পাবেন ইমেল অপশন। এখান থেকে আপনি ইমেলটা দিয়ে দেবেন, যে আবেদনকারী যে ইমেলটা রয়েছে সেটা কিন্তু আপনি সুন্দর করে এখান থেকে দিয়ে দিতে পারেন। এখানে ইমেলটা দেওয়ার পরে এরপর আসবেন আপনি কোটা হিসাবে, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোনো কোটা আছে কিনা। এখান থেকে কয়েকটা কোটা রয়েছে মুক্তিযোদ্ধার। একটা হলো চাইল্ড ফ্রিডম ফাইটার, অর্থাৎ আপনি মুক্তিযোদ্ধার ছেলে কিনা, বা গ্র্যান্ড চাইল্ড অফ ফ্রিডম ফাইটার, অর্থাৎ আপনার দাদা কোনো মুক্তিযোদ্ধা কিনা। যদি আপনার এটা না থাকে তাহলে আপনি নট অ্যাপ্লিকেবল দিবেন। এবং ফিজিক্যালি যেটা রয়েছে অর্থাৎ আমরা প্রতিবন্ধী যেটাকে বলি সেটা থাকলে আপনি এখান থেকে দিবেন, আর নয়তো না। ওয়ারফান আছে, অর্থাৎ যেটাকে আমরা এতিম কোঠা
কথা বলি সেটাও এখানে আছে, সেটা আপনি চালিয়ে দিতে পারেন। তারপর অ্যাথেন্টিক মাইনরিটি আছে, সেটাও আপনি দিতে পারেন, থাকলে আনসার বিটিভি কোটা আছে, না থাকলে আপনি নেই। তারপরে রেলওয়ে ডিপার্টমেন্ট, অর্থাৎ আপনার রেলওয়ে ডিপার্টমেন্টে যদি কেউ থাকে তাহলে আপনি ইম্পোলের মধ্যে, তাহলে আপনি এখান থেকে ইয়েস দিয়ে সেটা আপনি দিতে পারেন, আর না থাকলে আপনি নো প্রেস করে দিবেন। তারপরে এগুলো ফিল আপ হয়ে গেলে আপনি নিচের দিকে চলে আসবেন, আসার পরে আপনি এখান থেকে পাবেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসে যার নাম দিতেছেন কেয়ার অফে, তার নামটা এখান থেকে দিবেন। তারপর এখান থেকে আপনি আবার যেই ঠিকানাটা রয়েছে সেটা আপনি এখান থেকে পূরণ করে দিবেন। আমরা এই যে ঠিকানাটা রয়েছে সেটা কিন্তু আমরা ক্যাপস লক অর্থাৎ ক্যাপিটাল লেটারে আমরা বড় করে দিচ্ছি, তারপর লিখে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনি আপনার যেই থানাটা রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আমার যেই থানাটা রয়েছে সেটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে পোস্ট অফিস যেটা রয়েছে সেটা সিলেক্ট করলাম এবং পোস্ট কোডটা আমরা সিলেক্ট করে দিলাম। তারপর এখন যদি আপনার দুইটাই সেম হয় অর্থাৎ স্থায়ী অস্থায়ী, তাহলে আপনি এখান থেকে টিক মার্ক দিয়ে দিতে পারেন। আর যদি সেম না হয় তাহলে আপনি এখান থেকে পুরোটা ফিল আপ করে দিবেন। আমার যেহেতু দুইটাই সেম সেহেতু আমি টিক মার্ক দিয়ে চলে গেলাম। তারপর এখন আসি আমাদের এসএসসি এবং এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। যেহেতু আমি লোকোমোটিভ মাস্টার 2 করেছি সেহেতু আমার ইন্টারমিডিয়েট পাস পর্যন্ত দিতে হবে, আর সেটা হতে হবে সায়েন্স ইউনিটে। আর আপনার যেটা রয়েছে আপনার শখ রেজিস্ট্রেশন মাস্টার, সেটাতে কিন্তু আপনার অবশ্যই অনার্স পর্যন্ত দিতে হবে, আর না তো কিন্তু হবে না। সেই জন্য আপনি আবেদনের পূর্ব মুহূর্তে সার্কুলারটা ভালো করে দেখে নেবেন। তারপর আমরা এখান থেকে এসএসসি সিলেক্ট করলাম, এসএসসির যেই বোর্ডটা রয়েছে সেটা সিলেক্ট করলাম। এখান থেকে আমরা রেজাল্টের ধরনটা আর এখান থেকে পাসিং ইয়ারটা অর্থাৎ আপনি কত সালে পাস করছেন সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম। আর এখান থেকে আপনি পয়েন্ট দিয়ে দেবেন কোন পয়েন্টে ছিলেন, আর এখান থেকে দিবেন আপনার কাঙ্ক্ষিত রোলটা, যে আপনার পয়েন্ট রোলটা কত ছিল, অর্থাৎ আপনি যে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই সার্টিফিকেট অনুযায়ী। আর এখান থেকে আপনি গ্রুপটা সিলেক্ট করে নেবেন। তারপরে এভাবে আসবেন এইচএসসির বেলায়, এখান থেকে এইচএসসি সিলেক্ট করে নেবেন, এখান থেকে বোর্ড সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেমভাবে পয়েন্ট রেজাল্ট যেটাকে বলি সেটা এখান থেকে আপনি লিখে দেবেন কত পয়েন্ট ছিল। তারপর এখান থেকে আপনার মতো করে আপনি এখান থেকে পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। আমরা এখান থেকে পাসিং ইয়ারটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি গ্রুপটা সিলেক্ট করে নেবেন। দেখেন এখানে কিন্তু সায়েন্সের বাইরে নেই, অর্থাৎ সায়েন্স ইউনিট ছাড়া কেউ আবেদন করতে পারবে না। তারপর এখান থেকে আমরা কি করব, এখান থেকে রোল এইটারও কিন্তু আমাদের রোলটা দিয়ে দিতে হবে। এখান থেকে রোল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনার নিচের দিকে একটু চলে আসবো, আসার পরে আপনি যদি এখান থেকে এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এখান থেকে টিক মার্ক দিয়ে এক্সপিরিয়েন্স দিয়ে দিতে পারবেন, অথবা আপনি যদি অনার্স মাস্টার্সও দিতে চান এখান থেকে কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখন যেহেতু আমরা কি করব, এখান থেকে এক্সপিরিয়েন্সও নেই, সেজন্য আমরা এখন এই যে ভ্যালিডেশন কোডটা রয়েছে ভ্যালিডেশন কোডটা সেটা এখান থেকে কিন্তু আমাদের বসাতে হবে। আর আমি এটাকে বুঝতে সমস্যা হলে আপনি এখান থেকে রিফ্রেশ করার জন্য ক্লিক হেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে আপনি হুবহু করে এখানে আপনি বসিয়ে দেবেন। আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দিয়ে অর্থাৎ টিক মার্ক দিয়ে ডিক্লেয়ারে আমরা সাবমিট বাটনে প্রেস করব। সাবমিট বাটনে প্রেস করার পরে আমাদের পুরো ফর্মটা এখানে দেখা যাবে। আর আপনি ছবি সিগনেচারের জন্য আপনাকে অবশ্যই 300x300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ থাকবে 300x80 পিক্সেল। আপনাকে কিন্তু রঙিন একটা ছবি দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু ফেসিয়াল রিকগনাইজেশন রয়েছে, সেজন্য আপনাকে কিন্তু ক্লিয়ার ছবি দিতে হবে। আপনি সাদা কালো বা এমন কোনো হোয়াইট কস ছাড়া অর্থাৎ ক্লিয়ার না, ওই ছবি কিন্তু এখানে হবেন। এবার ছবিটা যখন আমার এখানে আসবো, আনার জন্য আমরা এখান থেকে ব্রাউজারে ক্লিক করতে পারি। তার আগে আমি একটা কথা বলে নিই, আপনি ছবি সিগনেচারটা কীভাবে সাইজ করবেন সেটার জন্য আপনি প্রথমে গুগল প্রেস করে আপনি লিখতে পারেন পিক রিসাইজ, অর্থাৎ PICRESIZ এই ওয়েবসাইটটা আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এই ওয়েবসাইটের প্রথম হোম পেজে আসলেই আপনি পাবেন এখান থেকে ব্রাউজ অপশন বা ফ্রম কম্পিউটার, ফ্রম ইউআরএল বা মাল্টিপল পেজ। এখান থেকে আপনি ব্রাউজে ক্লিক করতে পারেন অথবা এখানে ড্রাগ করতে পারেন। এখানে আপনি ড্রাগ করলেও ক্লিক করলে আপনি যেখানে ছবিটা রয়েছে সেখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনি এটা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। তারপর আপনি ছবিটা দেখিয়ে এই যে ছবিটা দেখিয়ে ওপেন বাটনে প্রেস করবেন। প্রেস করার পরে আপনার ছবিটা কিন্তু দেখা যাবে। তারপর আপনি এখান থেকে ছবিটা দেখার পরে একটু অপেক্ষা করবেন, এই ছবিটা দেখা যাবে। যাওয়ার পরে আপনি নিচের দিকে আসবেন, এখান থেকে দেখতে পাবেন 50% সিমিলার অপশন। সেখান থেকে আপনি 50 থেকে কাস্টম সাইজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি 300, তারপরে এখান থেকে হাইটও 300, এই দুইটা আপনি নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনি বেটার নিতে পারেন বা গুড নিতে পারেন, অথবা কত কিলোবাইট প্রয়োজন এটা এখান থেকে লিখে নিতে পারেন, এটা দরকার হয় না। তারপর আপনি এখান থেকে হয়ে গেলে আপনি আই অ্যাম ডান রিসাইজ মাই পিকচার এই অপশনতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে কিন্তু আপনার ছবিটা 300x300 হয়ে যাবে। যে দেখেন অরিজিনাল এটা 300x300 ছিল, এখন আমরা 300x300 করে নিছি আপনাদের দেখার জন্য। তারপর আপনি এখান থেকে ফাইলটা ভিউ করতে পারবেন এখানে, অথবা আপনি এখান থেকে সেভ করতে পারবেন। সেভ করার জন্য এখানে সেভ টু ডিস্কে ক্লিক করলে আপনার এখান থেকে কিন্তু ফাইলটা এই যে এখান থেকে ডাউনলোড হবে। এই যে ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এই ছবিটা আপলোড করার জন্য এই যে ব্রাউজ অপশন রয়েছে সেখানে আমাদের ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে আপনি এখান থেকে যেখানে আপনার ছবিটা রয়েছে সেটাতে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথে এখানে ছবিটা চলে আসবে, আর এইভাবে সিগনেচারটা আপলোড করার জন্য আপনি এখানে থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যখন আপনার সেট হয়ে যাবে তখন আপনি এখানে ডিক্লিয়ারে ক্লিক করবেন এবং সাবমিট বাটনে প্রেস করে দেবেন। সাবমিট বাটনে প্রেস করার পরে এখানে কিন্তু প্রথমে টাকা পাঠানো না পর্যন্ত এখান থেকে আনপেড লেখা থাকবে। যখনই টাকা পাঠানো হবে এটা কিন্তু পেইড হবে, অর্থাৎ আপনি ডাউনলোড করলে পুনরায় টাকা পাঠানোর পরে পুনরায় আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করলে এখানে পেইড লেখা আসবে এবং নিচের দিকে আপনি এখান থেকে ডাউনলোড অপশনটা পাবেন। এটাতে একটু অপেক্ষা করে ক্লিক করবেন, তাহলে আপনি এখান থেকে ডাউনলোড অপশনটা পাবেন। এখান থেকে পিডিএফটা ডাউনলোড হবে। এইভাবে আপনি মোটামুটি বাংলাদেশ রেলের সার্কুলার আবেদন এবং পেমেন্ট, আর পেমেন্টের জন্য অবশ্যই আপনি এই যে পেমেন্টের যে মেথডটা সেটাও যদি আমি বলে দিই একটু সার্কুলার মধ্য থেকে আপনাদেরকে। দেখেন, পেমেন্টটা করার জন্য আপনার পদ্ধতি হবে, অর্থাৎ আপনি টেলিটক প্রিপেডের মাধ্যমে বিআর স্পেস ইউজার আইডি, অর্থাৎ আপনার আবেদনের উপরের দিকে এবং নিচের দিকে ইউজার আইডিগুলো পাওয়া যাবে এবং সেটা পাঠাতে হবে 16222 নম্বরে। তারপর আপনার এখান থেকে আরেকটা মেসেজ চলে আসবে, সেখানে আপনার কয় টাকা কাটা হবে সেটা কিন্তু দেখে আরেকটা মেসেজ দেওয়া হবে। সেটাতে আপনি ইয়েস দিয়ে পিন দিয়ে পেমেন্ট করলে কিন্তু অটোমেটিকভাবে আপনার ফোন থেকে ফিটা কাটা হবে এবং আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। আপনি সেইটা দিয়ে কিন্তু আপনি আপনার আবেদনটা কমপ্লিট করতে পারবেন। এই ছিল মোটামুটি রেলওয়ের আবেদনের পদ্ধতি। তাছাড়া আপনার বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।